আসসালামু আলাইকুম, আমি স্নিগ্ধা। আজকে চলে আসলাম মিংমিংয়ের স্টোরির পার্ট 2 নিয়ে। যারা পার্ট 1 দেখেননি তাদের প্রতি আমার রিকোয়েস্ট রইল তারা আগে পার্ট 1 দেখে এসে তারপরে পার্ট 2 দেখবেন, না হলে এই স্টোরির কিছুই বুঝতে পারবেন না। 6 তারিখে এমন কি হলো যার জন্য এরকম একটা ফ্যামিলি ট্র্যাজেডি হলো যে তাদের 5 বছরের একটা বাচ্চা মেয়েকে তারা মেরে এরকম লুকায় রাখছে। তো 11 জানুয়ারি লিয়াং আর মিংমিংকে পুলিশরা ইন্টারোগেশনের জন্য নিয়ে যায়। প্রথমে তারা না করতে থাকে যে না, তারা কিছুই জানে না, তারা অ্যাশলিকে মারে নাই, তারা জানে না অ্যাশলি ওখানে কিভাবে গেছে, এইসব। কিন্তু পুলিশ তো তাদেরকে সাসপেক্ট হিসেবে অলরেডি ধরেই নিয়েছে। তো পুলিশ এটা কোনোভাবেই বিশ্বাস করে না, বারবার জেরা করতে থাকে। আর বিশ্বাস করার তো যথেষ্ট কারণও আছে, কারণ তারা বাবা মা হিসেবে তাদের কোনো ওভাবে দুঃখ দেখা যাচ্ছিল না। তোমাদের 5 বছরের মেয়ে লিটারালি সল্ট কন্টেনারের ভিতরে তোমাদের রেস্টুরেন্টে মরে পড়ে আছে, তোমাদের সেরকম দুঃখ দেখা যাচ্ছে না, তোমরা কাঁদতেছো না। তো এরকম অবস্থায় পুলিশ তো বিশ্বাস করবেই না যে ওদের কথা, যে ওরা কিছু জানে না। তো ইনভেস্টিগেটর যখন মিয়াং মিংমিংকে জিজ্ঞেস করতে থাকে এরকম, তখন মিংমিং এক পর্যায়ে স্বীকার করে যে হ্যাঁ, সে মারছে, সে অ্যাশলিকে খুন করছে। তখন ইনভেস্টিগেটর মিংমিংকে জিজ্ঞেস করতে থাকে যে ইউ হিট হার। মিংমিং উত্তরে বলে যে, খুবই অদ্ভুতভাবে বলে যে হিট করা ছাড়া কিভাবে মারে। আর এই মিংমিংয়ের আচরণ খুবই অদ্ভুত। সে ইন্টারোগেশনের সময় খুবই বিরক্ত নিয়ে মানে কমপ্লেন করতে থাকে যে আমি কি করব, আমার তো 2টা হাত, এত কিছু সামলাইতে হয়। তো সে লিটারেলি এরকম বলে, আমি একদম ওর কথাই বলতেছি যে আই নিড টু টেক কেয়ার অফ এভরিথিং ফ্রম দ্য রেস্টুরেন্ট, আই অনলি হ্যাভ 2 হ্যান্ডস, আই এম নট 4 হ্যান্ডস গার্ল। তো তার 4টা হাত না, তার মাত্র 2টা হাত। এই 2টা হাত নিয়ে তার সবকিছু করতে হয়, এই জন্য সে খুবই বিরক্ত। আর আর সে মিংমিং আরও বলে যে সে অ্যাশলির সাথে কিছু করতে চায় নাই, সে অ্যাশলিকে মারতে চায় নাই, কিন্তু সবসময় তো নিজের রাগের উপর অথবা নিজের উপর কন্ট্রোল থাকে না। বলে যে আমি মানে মিংমিং লিয়াংকে বলছে যে তুমি এখন এটা টেক কেয়ার করো, যে টেক কেয়ার অফ ইট, যে মারার পরে এরকম বলতেছিল। মেয়ের যে মাথায় একটু প্রবলেম আছে এটা বুঝাই যাচ্ছিল। অন্য রুমে যখন লিয়াংকে জিজ্ঞাসাবাদ করা হয় তখন লিয়াং সবকিছু ডিটেলসে আর কি স্বীকার করে, সবকিছু ডিটেলসে পুরো ঘটনা বলে যে কি থেকে কিভাবে এই পর্যন্ত সিচুয়েশনটা এরকম হলো। তো সে বলতে থাকে যে তাদের এরকম 2টা বাচ্চা সামলানো, তারপরে হচ্ছে এরকম পুরো রেস্টুরেন্টে এত বিজি, এগুলো সামলানো, তারপরে হচ্ছে মিংমিংয়ের একটা কান্ট্রি ইস্যু তো আছে চায়নাতে। তারপরে এখানে সে ইলিগালভাবে থাকতেছে। এখানে যদি সে কোনো কারণে ধরা পড়ে, কাগজপত্র তৈরি হচ্ছে না, তাহলে ধরা পড়লে তো তাকে দেশে পাঠিয়ে দেওয়া হবে। আর চায়নাতে গেলে তো তার কপালে দুর্গতি আছে। তো এইসব মিলায় না মিংমিং অনেক ফ্রাস্ট্রেটেড থাকতো সবসময়। মেন্টালিভাবে একটু অসুস্থ হয়ে পড়ে। তো সবকিছু মিলে অনেক ফ্রাস্ট্রেটেড থাকতো। আর থাকতে তখন একটুতেই খিটখিট করতো। কোনো কিছু সহ্য হতো না এরকম। আর সবকিছু মিলায় এরকম ফ্রাস্ট্রেশন, সবকিছু মিলায় এগুলো সব রাগ পড়তো যায় বাচ্চা ২টার উপরে। যখন ওর খুব রাগ লাগতো, ফ্রাস্ট্রেশন লাগতো, তখন এই ২ বাচ্চাকে ধরে, বাচ্চা মেয়ে ২টাকে ধরে সে আচ্ছা মতো পিটাতো। আর অ্যাশলির ব্যাপারে একটা ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে অ্যাশলি নরমাল বাচ্চাদের মতো ছিল না। ও একটা স্পেশাল নিডেড চাইল্ড ছিল। যে অ্যাশলি অন্য বাচ্চাদের মতো সবকিছু দ্রুত শিখতে পারতো না, সবকিছু বলতে পারতো না। সে নিজের ছেলে নাকি মেয়ে এটাই সে জানতো না। আর সে এটাও জানতো না যে নিজের নাম কি অথবা লাস্ট নাম কি, এগুলো কিছুই সে বলতে পারতো না। আর অ্যাশলির লার্নিং প্রবলেম ছিল, যার জন্য সে সবকিছু অনেক দেরি করে শিখতো। আর কমিউনিকেশন প্রবলেমও ছিল, যার জন্য সে কারো সাথে মিশতে পারতো না। যেই কারণের জন্য ৫ বছর হওয়া সত্ত্বেও অ্যাশলিকে স্কুলে ভর্তি করানো যায় নাই। আর অ্যাশলির যেই প্রবলেমটার জন্য মিমিং ওর উপর সবচেয়ে বিরক্ত ছিল, সেটা হচ্ছে অ্যাশলি পটি ট্রেন্ড ছিল না। তো ওরা অনেক চেষ্টা করছে অ্যাশলিকে শেখানোর জন্য, কিন্তু অ্যাশলির এইসব প্রবলেমের কারণে অ্যাশলি এগুলো কিছুই শিখতে পারতো না, মানে শিখতে পারে নাই। আর ওর দাদির কাছে যে অ্যাশলি ছিল অনেক বছর, তো দাদি অ্যাশলিকে শেখানোর চেষ্টা করছে সব কিছুই। তো অ্যাশলি এগুলো কিছুই, ও তো অসুস্থ বাচ্চা, সুস্থ বাচ্চা না, এই কারণে কিছুই আসলে সেভাবে শিখতে পারে নাই। আর তখন দাদিও লিংলিং আর মিয়াংকে বলছিল যে অ্যাশলি আম, একটু প্রবলেম আছে, অ্যাশলির একটু সবকিছু শেখার জন্য। তো ওর জন্য একটা এক্সট্রা কেয়ার দিতে হবে, আলাদা যত্ন নিয়ে ওকে পালতে হবে, এরকম নর্মাল বাচ্চাদের মতো ওকে পালা যাবে না। কিন্তু সেই এক্সট্রা কেয়ার দেওয়ার মতো সময় আর ইচ্ছা কোনোটাই লিয়াং অথবা মিংমিং কারোরই ছিল না। লিয়াং যেটা বলে যে মিংমিং যখন মারতো, মিংমিংয়ের যখন রাগ লাগতো, যখন মারতো, তখন মারটা না বেশিরভাগ সময় অ্যাশলিই খেত। তো সারাদিন স্কুলে থাকতো, সকালবেলা স্কুলে যেত, তারপর বিকালের দিকে আসতো, এসে সারাদিন কাছে থাকতো না। তো সারাদিন কাছে অ্যাশলিই থাকতো। তো মিংমিংয়ের যখন মেজাজ গরম হতো, হাতের কাছে অ্যাশলিকেই পাইতো। আর অ্যাশলিও তো ওভাবে সবকিছুতে একটু প্রবলেম ছিল, একটু উল্টাপাল্টা কিছু করলেই মিংমিং ওকে ধরে মাইর দিত। আর মিংমিং মাইরও এমন দিত যে ওর যখন রাগ উঠতো, তো অ্যাশলির মাথা ধরে দেয়ালে অথবা ফ্লোরে
জোরে বাড়ি দিত। আর এই বাড়ি এমন জোরে বাড়ি দিত যে অ্যাশলি অজ্ঞান হয়ে পড়ে যেত। আর লিয়াং এগুলো তাকায় তাকায় দেখতো। সে মিংমিংকে কিছুই বলতো না যে বাচ্চার ৫ বছরের একটা বাচ্চাকে তুমি বাড়ি মেরে অজ্ঞান করে ফেলতেছো, এরকম কিছুই সে মিংমিংকে বলতো না। অ্যাশলি অজ্ঞান হয়ে তো এরকম অ্যাশলি অজ্ঞান হয়ে পড়ে থাকতো। কতক্ষণ পরে উঠে যখন আবার জ্ঞান ফিরতো তখন আবার অ্যাশলি উঠে খেলাধুলা করা শুরু করতো। এরকমই চলতেছিল। এগুলো চিন্তা করা যায় যে একটা ৫ বছরের বাচ্চা মেয়েকে বাড়ি মেরে তুমি অজ্ঞান করে ফেলতেছো, তারপরে তাকে দেখতেছেও না সে ঠিক আছে কিনা। আর লিয়াংও বাবা হয়ে কিছু বলতেছেও না। আসলে অ্যাশলি যে ওদের নিজেদের মেয়ে এরকম কোনো অ্যাটাচমেন্ট অ্যাশলির সাথে ওদের মানে বিল্ড আপই হয় নাই। অ্যাশলি ছোটবেলায় কে তো দাদির কাছে পাঠাই দিয়েছে একদম ছোট থাকতে। তারপরে ওখান থেকে বড় হয়ে যখন আসছে অ্যাশলি ওর সারা জীবনে এই ৫ বছরের সারা জীবনে ১ বছরের থেকে কম সময় মা-বাবার সাথে থাকছে। তো এই কারণে বাবা-মার ওর প্রতি কোনো অ্যাটাচমেন্ট হয় নাই। কিন্তু এটা কোনো কারণ না। নিজের বাচ্চার প্রতি যতই দূরে থাক তবু তো একটা অ্যাটাচমেন্ট থাকে, তাই না? এগুলো লিয়াং আর মিংমিং বলতেছিল যখন ইন্টারভিউর সময়। এই কারণেই ওদের মনে অত দুঃখ ছিল না। ৯ তারিখ সকালবেলা জোজোকে স্কুলে দিয়ে লিয়াং বাসায় আসে। বাসায় এসে দেখে মিংমিং অনেক চিল্লাচিল্লি করতেছে, অ্যাশলির উপর অনেক রাগ করতেছে, ওর অনেক মেজাজ গরম। সেটার কারণ হচ্ছে অ্যাশলি ডায়াপারে পটি করছে। তো ডায়াপার তো পটি করার জন্যই, তাই না? তো ডায়াপারের মধ্যেই তো পটি করবে। তো এই নিয়ে মিমি অ্যাশলির উপর অনেক চিল্লাচ্ছে যে ৫ বছরের মেয়ে এত বুড়ি এখনো মানে পটি করা শেখে নাই, ডায়াপারের মধ্যে পটি করে, এগুলো নিয়ে অনেক চিল্লাচিল্লি করতেছিল। তো এর মধ্যে অ্যাশলির উপর মিংমিংয়ের আরও মেজাজ গরম হয় যখন সে ডায়াপারটা খুলে ফেলে। তখন সে আরও বিরক্ত হয়ে অ্যাশলির মাথা ধরেই ফ্লোরে তখন বাড়ি মারে জোরে জোরে। তো বাড়ি মারার সাথে সাথে অ্যাশলি অজ্ঞান হয়ে ওখানে পড়ে যায়। এটা লিয়াং দেখছিল। মানে লিয়াংয়ের সামনেই এটা হয়, ওদের ওদের লিভিং রুমে এরকম এই ঘটনাটা ঘটতে থাকে যে বাড়ি মেরে অ্যাশলিকে অজ্ঞান করে ফেলে। তো লিয়াং ওটা দেখে অ্যাশলির কাছে না গিয়ে নিজের মতো কাজ করতে থাকে, যে ভাবে যে ঠিক আছে এরকমই তো হয় সবসময়। কতক্ষণ পরে অ্যাশলি নিজের মতো জ্ঞান ফিরে আসবে, উঠে খেলাধুলা করতে থাকবে। কিন্তু কিছুক্ষণ পরে দেখে যে অ্যাশলির গলা থেকে না গড় করে আওয়াজ বেরোচ্ছে, কেমন শ্বাস নেওয়ার জন্য শ্বাস করতে পারতেছে না, অথবা এই টাইপের একটা গড় করে শব্দ বেরোচ্ছে। তখন লিয়াং একটু ভয় পায়। তখন কাছে যায়, গিয়ে অ্যাশলিকে ঝাঁকায় টাকায়, তারপরে সিপিআর দেওয়ার চেষ্টা করে। কিন্তু সিপিআরে আর অ্যাশলির জ্ঞান ফিরে না। তো যখন এরকম সিচুয়েশন তখনই কিন্তু ওদের উচিত ছিল যে অ্যাশলিকে হসপিটালে নিয়ে যাওয়া অথবা কোনো ডক্টরকে কল করা। কিন্তু ওরা এসব কিছুই করে নাই। কিছু না করে তারা ওয়েট করতে থাকে যে মেয়ের কখন জ্ঞান ফিরবে। তো এর কিছুক্ষণ পরে অ্যাশলি বমি করা শুরু করে এবং বমির সাথে সবুজ টাইপের লিকুইড পড়া শুরু করে। তখন ওরা একটু ভয় পেয়ে যায়। ভয় পেয়ে তখনও তারা ডক্টরকে ফোন দেয় না অথবা হসপিটালে নেয় না মেয়েকে। তখন তারা বাথরুমে নিয়ে যায় অ্যাশলিকে। বাথরুমে নিয়ে যায়, বাথটাবে নিয়ে ওর মাথায় পানি দেয়, সিপিআর দেওয়ার চেষ্টা করে। তো তখনও অ্যাশলির জ্ঞান ফিরে না। তারপরে তারা অ্যাশলির জামা কাপড় চেঞ্জ করে আর হচ্ছে জাম তখন তারা অ্যাশলির জামা কাপড় চেঞ্জ করে অ্যাশলিকে মুছায় টুছায় ওই বাথরুমে ওখানেই রেখে আসে। কিছুক্ষণ পরে লিয়াং আবার যায় অ্যাশলিকে চেক করার জন্য। গিয়ে দেখে যে অ্যাশলির কোনো হার্টবিট পাচ্ছে না, অ্যাশলির শরীরে কোনো রেসপন্স নাই। মানে হচ্ছে অ্যাশলি অলরেডি মারা গেছে, এরকম একটা সিচুয়েশন। তখন তারা দুজন অনেক প্যানিক করতে থাকে, চিন্তা করে যে এখন কি করা যায়। তখন এই মিংমিং যে অদ্ভুত কথাটা বলে, যেটা হচ্ছে মা হিসেবে সে এরকম কেমন, মানে কিভাবে এরকম কথা বলল সেই জানে। সে বলতে থাকে লিয়াংকে যে টেক কেয়ার অফ ইট। আর লিয়াং চিন্তা করে যে এখন তো যা হওয়ার হয়েই গেছে, এখন তার বাকি যে ফ্যামিলি, এই ফ্যামিলিটাকে তার সেভ করতে হবে যেভাবেই হোক। এখন সে মেইনলি মিংমিংকে বাঁচানোর চেষ্টা করে। যেভাবেই হোক তার মিংমিংকে সেভ করতে হবে, তার মাথায় এই জিনিসটাই কাজ করে। তো এই কারণে সে প্ল্যান করে যে অ্যাশলিকে ওখান থেকে নিয়ে তারা রেস্টুরেন্টে যায়। রেস্টুরেন্টে গিয়ে অ্যাশলিকে ওই রুমে সে ঘুম পাড়ায় রাখে। তো এমনভাবে শোয়ায় রাখে যে সবাই দেখলে মনে করতেছে যে ঘুমাচ্ছে, কারণ অ্যাশলি তো নর্মালি রেস্টুরেন্টে ঘুমায়, খেলাধুলা করে, ওরকম নর্মাল যারা রেগুলার যারা রেস্টুরেন্টে আসে সবাই তো এরকম দেখে। তারপরে সে বিকালে জোজোকে স্কুলে আনতে যায়। স্কুল থেকে আসার পরে জোজোও দেখে যে অ্যাশলি ওখানে ঘুমোচ্ছে। রেস্টুরেন্টের বাকি সবাই যে অ্যাশলি ওখানে ঘুমাচ্ছে। এটা করার পিছনে কারণ ছিল ওদের, যে ওরা আসলে নিজেদের জন্য অ্যালিবাই ঠিক করতেছিল, যে সবাই তো দেখছে যে অ্যাশলি এখানে ঘুমাচ্ছিল। তারপরে তারা নরমালি রেস্টুরেন্টের কাজ-কাম করতেছিল। কিভাবে তারা নরমালি এত ঠান্ডাভাবে রেস্টুরেন্টের কাজ করতেছিল ওরাই জানে। যেখানে তোমাদের ৫ বছরের মেয়ের মৃতদেহ লিটারেলি তোমাদের রেস্টুরেন্টের পিছনেই পড়ে আছে।
সেখানে তারা নর্মালি সব কিছু হ্যান্ডেল করছে, করার পরে যখন রেস্টুরেন্ট বন্ধ হয়েছে তখন তারা গিয়ে অ্যাশলির বডিটাকে ওই ফ্রিজারের ওই চেম্বারের ভিতরে লুকাইছে, সল্ট কন্টেনারে ভরে লুকায়া রাখার পরে তারা 911-এ কল দিছে। তারা ভাবছিল যে পুলিশ ওখানে খুঁজে পাবে না। আর যখন তাদেরকে জিজ্ঞেস করা হয় যে ওখানে ওই সল্ট কন্টেনারের ভিতরে কেন রাখছো, তখন তারা বলে যে যাতে গন্ধ না সরায় এবং কেউ যাতে টের না পায়, এই কারণে সল্ট কন্টেনারের ভিতরে রাখা হয়েছে। তো এরপরে একসময় পুলিশ লিয়াংকে জিজ্ঞেস করে যে এরপরে তোমার প্ল্যান কী ছিল, তুমি কি করতা অ্যাশলির সাথে? তখন লিয়াং বলে ঠিক প্ল্যান এরকম কিছু নাই, মেবি বার্ন ইট অর থ্রো ইট অর ডিগ ইট, মানে এরকম করতে বলতে থাকে। ইট মানে নিজের মেয়ের মৃতদেহকে সে ইট ইট বলতেছে। আর লিয়াং এটাও বলতে থাকে যে মিংমিং অনেক ভালো মানুষ, মানুষ হিসেবে যথেষ্ট ভালো, তার ও যা করছে এটা রাগের মাথায় করছে, এরকমভাবে বাচ্চাদের প্রতি সে কখনো অত্যাচার করে না, মাঝে মাঝে শুধু মাথায় এরকম বাড়ি মারে, এছাড়া আর কোনো অত্যাচার সে বাচ্চাদের উপর করে না। লিয়াং মনে হয় মিংমিংয়ের প্রতি অন্ধ ছিল, যা বলতো তাই করতো, মানে সে মিংমিংয়ের সামনে চোখে আর কিছু দেখতো না, এরকম টাইপের। আমার মনে হয় যে এরকম টাইপেরই মেবি ছিল। তো এরপরে তাদেরকে অ্যারেস্ট করা হয় আর তাদের বিরুদ্ধে হত্যা, এভিডেন্স লুকানো, এই টাইপের চার্জ লাগানো, মানে এই টাইপের চার্জ লাগে তাদের বিরুদ্ধে। আমি ঠিক মতো মানে জানি না যে ইউটিউবের রুলসটা কী, কোন কোন ওয়ার্ডে তারা আমাকে কোন কোন ওয়ার্ডটা ইউটিউবে ইউজ করা উচিত না বাংলাদেশের প্রেক্ষিতে, এই জন্য আমি হত্যা শব্দ ইউজ করতেছি আর হচ্ছে খুন করা ইউজ করতেছি, যেখানে অন্য ইংলিশ ওয়ার্ডগুলো আমি ব্যবহার করছি না ইচ্ছা করেই। তো মিংমিং আর লিয়াংয়ের শাস্তি হয়, মিংমিংয়ের শাস্তি হয় 22 বছর, 22 বছর জেল হয়। 22 বছর জেল খাটার পরে তাকে চায়নাতে ফেরত পাঠানো হবে, যেটা মিংমিংয়ের জন্য খুবই ভয়ঙ্কর, মানে যেটা তার দুঃস্বপ্ন চায়নাতে ফেরত যাওয়া, কিন্তু সেটাই তার কপালে আছে, তাকে চায়নাতে ফেরত পাঠানো হবে 22 বছর জেল খাটার পরে। আর লিয়াংয়ের 12 বছর জেল হয়, কারণ লিয়াং তার স্ত্রী মানে মিংমিংয়ের বিরুদ্ধে সাক্ষ্য দেয়, এই কারণে। মিংমিংয়ের ক্ষেত্রে জাজ যেটা বলে যে মিংমিংকে মা বলা অন্য সব মাদের জন্য অপমান হবে, আর মিংমিংকে যদি 100 বছরও জেল দেয় সেটাও তার জন্য কম হবে, এরকমভাবে জাজ তার ব্যাপারে বলে। আর জোজোকে স্টেট কাস্টাডির আন্ডারে নেওয়া হয়, বাবা মার সাথে ওর তো কোনোদিন দেখা মানে বাবা মা কখনো ওর কাস্টাডি পাবে না, আর ওভাবে দেখাও করতে দেওয়া হবে না, এরকম রায় দেয়। আমার যেটা মনে হয় লিয়াং মেবি পারতো এই সিচুয়েশনটা এরকম ঘটতে না দিতে। লিয়াং যদি আগে মিংমিংকে বলতো যে তুমি বাচ্চাদের কিভাবে মারতেছো কেন, অথবা ও যদি কোনো স্টেপ নিত, তাহলে হয়তো বা অ্যাশলির এভাবে আজকে মারা যাওয়া লাগতো না, আর এরকম একটা মানে ফ্যামিলিটা এরকম খারাপ সিচুয়েশনে পড়তো না। তো লিয়াংয়ের এখানে একটা স্টেপ নেওয়া দরকার ছিল। আর মিংমিং তো মেন্টালি ভাবে একটু প্রবলেমেটিক ছিল, তো ওর কথা তো আর বলার মতো কিছুই নেই, ওর তো প্রবলেম ছিলই। তো এই ছিল আজকের স্টোরি, যেখানে বাবা মা ছেলেমেয়েদের জন্য সব কিছু করে, নিজেদের জীবন পর্যন্ত দিয়ে দেয়, সেখানে এরকম অদ্ভুত বাবা মার গল্প একটা। যাই হোক, তো আশা করি আপনাদের সবার ভালো লাগছে। আর আমার চ্যানেলটা যেহেতু নতুন, তো আপনাদের যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকবেন, আমার পাশে থেকে আমার চ্যানেলটা গ্রো করার জন্য আমাকে হেল্প করবেন, আমি আশা করি। আল্লাহ হাফেজ।